আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি। চাকরির বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়েতে 1385 পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ওএমএন, গ্রেড 19, বেতন হচ্ছে 8,500 থেকে 20,570 টাকা। পদসংখ্যা 1,385টি। বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উল্লেখিত বিজ্ঞপ্তিতে দেওয়া আছে পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। বয়স, প্রার্থীর বয়স 25 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 20/3/2022 তারিখের মধ্যে সর্বোচ্চ সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। এক্ষেত্রে যাদের বয়স 2020 সালে, তার মানে 25 মার্চ 2020 সালে যাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে, তারা এই পদে আবেদন করতে পারবেন বা সেই সুযোগ সরকার দিয়েছে। সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা এইগুলো বিস্তারিত মূল বিজ্ঞপ্তিতে দেখে নেবেন এবং এই চাকরির বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে বিস্তারিত পড়ে বুঝে তারপরে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই অ্যাপ্লিকেশনের আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়েও দেখে বুঝে নেবেন। পরীক্ষায় আবেদন পত্র পূরণ ও সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ br.teledoc.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সীমা নিম্নরূপ। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় জানুয়ারি 25 তারিখ 2023 সাল সকাল 10টা থেকে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ ও সময় 2 মার্চ, তার মানে ফেব্রুয়ারি মাস যাবে এবং মার্চ মাসের 2 তারিখ 23 সালের বিকেল 5টায় আবেদন শেষ হয়ে যাবে। আপনারা
শেষ সময়ের অপেক্ষা না করেই আবেদন করে নেবেন। শেষ সময় পর্যন্ত দেরি করলে হয়তো সার্ভারে যে কোনো সমস্যা দেখা দিতে পারে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবির দৈর্ঘ্য 300 গুণন প্রস্থ 300, তার মানে হাইট এবং দৈর্ঘ্য প্রস্থ সকল দিকেই 300 গুণন 300 পিক্সেল থাকতে হবে। স্বাক্ষর দৈর্ঘ্য 300, প্রস্থ 80। স্ক্যান করে নেবেন। স্ক্যান অথবা মোবাইল ছবি তুলে সেটা ঠিকঠাক মতো মেপে নেবেন বা করে নেবেন। সর্বোচ্চ ছবি 100 কিলোবাইট এবং স্বাক্ষর 60 কিলোবাইট হতে হবে। বিস্তারিত এগুলো আপনারা দেখে নেবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, অবশ্যই সেগুলো অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথভাবে দেওয়া থাকবে, সেগুলো দেখে নেবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর মাধ্যমে 2টি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। অবশ্যই আবেদন ফিটি 72 ঘন্টার মধ্যেই দিবেন। 72 ঘন্টার পরে দিলে ওই অ্যাপ্লিকেশন কাজ হবে না বা ওই অ্যাপ্লিকেশনের মেয়াদ থাকবে না। তো আবেদনের সকল বিষয় আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আর যে সিম দিয়ে আবেদন করবেন অবশ্যই সেই সিমটি সচল রাখবেন। পরবর্তীতে পরীক্ষার সংক্রান্ত যে কোনো SMS উক্ত সিমে রেলওয়ে কর্তৃপক্ষ প্রেরণ করবে। তো আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।